নমস্কার, শুভ সকাল। আপনাদের সকলকে মনের জানালায় স্বাগত জানাই। আমাদের ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতি কি বিচিত্র বলুন তো। আমাদের ভারতীয় সংস্কৃতি এতটাই ভরপুর যে বলতে গেলে পিছিয়ে পড়ব, মানে হাঁপিয়ে যাব। মিথ আছে, উপকথা আছে, লোকগান আছে, বাউল আছে, কি নেই আমাদের সংস্কৃতিতে। তবে আজকে যাদের নিয়ে আপনাদের সামনে এসেছি তাদের সাথে আপনাদের সকলের আলাপ করিয়ে দিই, তারপর বাকি কথা হচ্ছে। আমাদের সঙ্গে আছেন শর্মিষ্ঠাদি, শর্মিষ্ঠা ঘোষ। কেমন আছো বলো দিদি? ভালো আছি। আজকে তুমি তোমার সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে সঙ্গে এসেছো? না, শুধু ছাত্র নেই, এবং এখানে একটা বলার কথা, সেটা হচ্ছে এখানে যাদের দেখতে পাচ্ছ তাদের সবারই বয়স 40-এর ঊর্ধ্বে। তারা কেউ কোনোদিন গান শেখেনি, কেউ বা খুব ছোটবেলায় শিখেছে। তাদের ভালো রাখার, বেঁচে থাকার রসদ হিসাবে আমাদের এই গোধূলি, আমার স্কুলের নাম কসবা নবদিগন্ত, আর যেহেতু আমরা গোধূলি বেলায় এসে উপস্থিত হয়েছি সেই জন্য এই সেগমেন্টের নাম আমাদের গোধূলি। একদম। চলুন সবার সঙ্গে তাহলে একটু একটু আলাপ করে নিই। একদম একদম আমরা যাচ্ছি। দেবযানী সিনহা, তুলিকা সাহা, মিঠু মুখার্জি, অপর্ণা পাল, সুস্মিতা দে, শর্মিষ্ঠা ব্যানার্জি, মিতালি মজুমদার, পাপিয়া দাস, বর্ণালী মিত্র, সীমা রায়, আর যাদের কথা না বললেই নয়, গোধূলির জন্মলগ্ন থেকে আমার বাঁ পাশে রয়েছে কিবোর্ডে শ্যামল ঘোষ, আর ডান দিকে রয়েছে রবিন হালদার, আমরা বাবুদা বলে জানি। একদম। আপনাদের সকলকে আমাদের মনের জানালায় স্বাগত জানাই। যে কথাটা আমাদের বন্ধুদের বলছিলাম যে আমাদের সংস্কৃতি কতটা ভরপুর। যাই হোক, অনেক বকবক করছি, কিন্তু প্রথম গানটা শুনবো শর্মিষ্ঠাদির থেকে। কি রেখেছো বলো? প্রথম গান যেটা রেখেছি সেটা হচ্ছে পুজো এসে গেল। আর পুজো মানেই হচ্ছে মা দুর্গা, বাবা মহাদেব, এবং বাবা মহাদেবের সঙ্গে নাম বললে আরেকজন যার নাম যায় দেবী, তিনি হচ্ছেন মা কালী। তাদের ওপরেই একটা ছোট্ট কোলাজ রয়েছে আমাদের প্রথম নিবেদনে, সেটাই আমরা শুনবো এবারে। একদম, চলুন। খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ, গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত, গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ, গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত, গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। দেখো নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ, দেখো নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ, গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত, গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ, গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত, গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। এতক্ষণ আমরা শুনলাম গাঁজার সিরল সিরল পাত, গাঁজা খেয়ে মগ্ন। এবারে আমরা জানবো গাঁজা কখন চাষ হয়, কখন ফুল হয় এবং কখন ফল হয়। আশ্বিন মাসের দিনে গাঁজায় দিলাম সেরা, গাঁজায় দিলাম সেরা, আই গো আশ্বিন মাসের দিনে গাঁজায় দিলাম সেরা, গাঁজায় দিলাম সেরা, আই গো গরুয়ে ছাগলে খাইব যদি, তাতে দিলাম বেড়া, আই গো গরুরে ছাগলে খাইব যদি, তাতে দিলাম বেড়া। কার্তিক মাসের দিনে গাঁজায় আইলো ফুল, গাঁজায় আইলো ফুল, আই গো কার্তিক মাসের দিনে গাঁজায় আইলো ফুল, গাঁজায় আইলো
কথা বললে যে দুজন দেবীর কথা আমাদের মনে হয়, তার মধ্যে একজন হলেন মা দুর্গা এবং আর একজন মা কালী। এবার রথ চলে গেছে মানে কাঠাম পুজো হয়ে গেছে অনেকে, তাই আসুন একটু আমরা মা দুর্গার গান শুনি। দুর্গা যাইতা বাপের বাড়ি, সঙ্গে যাইতা শিব। দুর্গা যাইতা বাপের বাড়ি, সঙ্গে যাইতা শিব। সঙ্গে যাইতা লক্ষ্মী সরাই গণেশ আর কার্তিক। সঙ্গে যাইতা লক্ষ্মী সরাই গণেশ আর কার্তিক। জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, শিব দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, শিব দুর্গা। দুর্গা যাইতা বাপের বাড়ি, সঙ্গে যাইতা শিব। দুর্গা যাইতা বাপের বাড়ি, সঙ্গে যাইতা শিব। সঙ্গে যাইতা লক্ষ্মী সরাই গণেশ আর কার্তিক। সঙ্গে যাইতা লক্ষ্মী সরাই গণেশ আর কার্তিক। জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, শিব দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা, শিব দুর্গা। শিবের কথা বললে, বাবা মহাদেবের কথা বললে যার কথা আমাদের সবার আগে মনে হয় মা দুর্গার সাথে, তিনি হলেন মা কালী। তাই আসুন গানে গানে একটু তার বন্দনা হয়ে যাক। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে। একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে। একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাহাড়। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাহাড়। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ওই তো নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ। এ গো নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাত। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ। এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ। এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ। এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ। এইবার উদ্ধার করো শিব শিব শিব। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাহাড়। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাজার সিরল সিরল পাত, গাজার সিরল সিরল পাহাড়। গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাঁজা খাইয়া
মগ্ন হইয়া নাচে বোঝা না, গাঁজা খাইয়া মগ্ন হইয়া নাচে বোঝা না। যে সমস্ত কথা আমাদের মনের কথা, সেই কথাগুলো কিভাবে যে কেউ না কেউ বলে ফেলে বুঝে উঠতে পারি না। এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর সুর, এত সুন্দর গান, ভীষণ ভালো লাগলো। অনেক ধন্যবাদ তোমাকে। এরপর কি শোনাচ্ছ বলো? আচ্ছা, এরপরে আমরা যাব আমাদের গোধূলির থিম সং বলতে ধরো প্রত্যেকের তো একটা মনের ভাব থাকে, মনের কথা থাকে। একদম ডেফিনেটলি। এই গোধূলির গানটাও ঠিক তেমনি। এটা লেখা এবং সুর আমার নিজের, এবং আমাদের না বলা, আমাদের মতন অনেকের না বলা কথা এই গানের মাধ্যমে ব্যক্ত করা হয়েছে। আমাদের দ্বিতীয় নিবেদনে গোধূলির থিম সং বা গোধূলিদের কথা। একদম, চলুন। একটা সময় আমরা ছিলাম বড্ড বেশি একা, এখন মোরা দল বেঁধেছি, পেয়েছি গোধূলি দেখা। একটা সময় আমরা ছিলাম বড্ড বেশি একা, এখন মোরা দল বেঁধেছি, পেয়েছি গোধূলির দেখা। গোধূলি মানে বেঁচে থাকার নতুন একটা পথ। তোমরা যারা একা আছো মেলাও হাতে হাত। গোধূলি মানে বেঁচে থাকার নতুন একটা পথ। তোমরা যারা একা আছো মেলাও হাতে হাত। একটা সময় অনেক স্বপ্ন ছিল মনের চোখে, সেটাই এখন পূরণ করার সাধ জেগেছে বুকে। একটা সময় অনেক স্বপ্ন ছিল মনের চোখে, সেটাই এখন পূরণ করার সাধ জেগেছে বুকে। এসো তবে বাড়িয়ে রেখেছে গোধূলিরা হাত। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলি জিন্দাবাদ। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলিরা ভালো থাক। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলি জিন্দাবাদ। পরের প্রজন্মের কাছে মোরা এই রেখে যাব বার্তা। বৃদ্ধাশ্রম নয় বাড়ি থেকে হোক আমাদের শেষ যাত্রা। পরের প্রজন্মের কাছে মোরা এই রেখে যাব বার্তা। বৃদ্ধাশ্রম নয় বাড়ি থেকে হোক আমাদের শেষ যাত্রা। এসো তবে বাড়িয়ে রেখেছে গোধূলিরা হাত। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলি জিন্দাবাদ। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলিরা ভালো থাক। নারী পুরুষ আর নবী তবির বলো গোধূলি। লোকায়ত গান যখন শুনি আমার বিশেষ করে খুব ভালো লাগে, কারণ গান তো আমরা প্রচুর শুনি। যে সমস্ত গান আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের লোকজীবনকে তুলে ধরে, সেই গানগুলো না কোথাও গিয়ে মনে বিঁধে যায়, মনে হয় মনের কাছাকাছি। হ্যাঁ, একদমই তাই। তাই আমাদের তৃতীয় নিবেদনে খুব প্রচলিত একটি গান আমি রেখেছি। সত্যি কথা বলতে আমি
আমার গুরু পার্থ চৌধুরীর কাছে এই গানটা শুনেই হয়তো আমি লোকসঙ্গীতের প্রেমে পড়েছিলাম এবং সেই গানটাই আজকে গাইব, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। একদম, চলুন। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শান্ত মাদের, রাহি আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শান্ত মাদের, রাহি আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শান্ত মাদের, রাহি আমাদের। ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শান্ত মাদের, রাহি আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধার চরণ পাহাবে বলে চূড়া তাই তো হেলে, আর শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের। সুখ বলে হে আমার কৃষ্ণের মাথায় সিঁদুর পাখা, সুখ বলে হে আমার কৃষ্ণের মাথায় সিঁদুর পাখা, আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধার নাম কি তাহাতে লেখা সে যে জানি না দেখা, আর শাড়ি বলে আমার রাধার নাম কি তাহাতে লেখা সে যে জানি না দেখা। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের। সুখ শাড়ি দুজনারি দ্বন্দ্ব ঘুচে গেল, সুখ শাড়ি দুজনারি দ্বন্দ্ব ঘুচে গেল। জয় জয় রাধা কৃষ্ণের, জয় জয় রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। জয় জয় রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাহি আমাদের। হরি বল, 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 হরি বল। এই যে গানটা, এই গানটা আমরা
ছোটোর থেকে শুনছি, ছোটোর থেকে বড় পর্যন্ত শুনেই যাচ্ছি, কিন্তু এই গানের মধ্যে যে একটা মাধুর্য আছে সেটা কোনোদিন শেষ হওয়ার নয়। সত্যি কথা বলতে এই গানটার মধ্যে রাধা কৃষ্ণের যে ঝগড়া সেটা বোধহয় আমাদের বাস্তব জীবনে প্রতিদিনই হয়, এবং দিন শেষে আবার একটা মধুর সম্পর্কে আমরা বাধা পড়ি। তো গানটার মধ্যে বোধহয় সেটাই বলেছে, এবং ঝগড়ার পরে একটা সুন্দর মিলন যেটার মধ্যে দিয়ে গানটা শেষ হয়েছে। তো এটার মধ্যে সত্যি একটা অন্যরকম, এবং হরি ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। সেটাই তো একদম। এরপর কি রেখেছো বলো শর্মিষ্ঠাদি? এরপরে যেটা রেখেছি সেটা হচ্ছে আমার আর একজন লোকসঙ্গীতের গুরু, দিকপাল গুরু তাকে বলা যায়, কারণ অভিজিৎ বসু তার নামটা বোধহয় কম বেশি আমরা সবাই জানি। তিনি হচ্ছেন লোকসঙ্গীতের খনি, তারই লেখা তারই সুরের দুটি গানের একটু একটু করে একটু একটু অংশ আমি পরিবেশন করব তোমাদের কাছে। একদম একদম একদম, চলুন। সজনা তোকে দেখি স্বয়ং স্বপনে। আমার কাঁচা পিড়িতি নিতয় গাড়ে ভালা ভালি, যেন কাঁসাই শিলাই ডুংরি নদীর চোরা বাড়ি। আমার কাঁচা পিড়িতি নিতয় গাড়ে ভালা ভালি, যেন কাঁসাই শিলাই ডুংরি নদীর চোরা বাড়ি। আজ জংলা ফুলের খোপার সাজে নাচবো দুজনে, সজনা তোকে দেখি স্বয়ং স্বপনে, সজনা তোকে দেখি স্বয়ং স্বপনে। ধিনতা ধিনাং মাদলিয়ার বলে, ধিনতা ধিতাং মাদলিয়ার বলে। শালমহুয়ার বনে রে তোর রূপের চটক দোলে, ধিনতা ধিতাং মাদলিয়ার বলে। শালমহুয়ার বনে রে তোর রূপের চটক দোলে। তোর রূপেরই চটক দেখে মন করে আনচান, তোর রূপেরই চটক দেখে মন করে আনচান। ঝিংলা ঝিঙা পাহাড় টিলা আর ঝুমুরের গানে মনে আজ লেগেছে রং, এ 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 মনে আজ লেগেছে রং। সময়ের কাছে এসে আমরা বড় যন্ত্রণায় পড়ি। আপনারা সকলে ভালো থাকুন, আর সেই সঙ্গে দিদি তুমিও ভালো থেকো। তোমরাও সবাই ভালো থেকো, এবং চ্যানেল ভিশনকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আনার জন্য, সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। একদম, আপনিও ভালো থাকুন। তোমরা সবাই ধন্যবাদ। ভালো থেকো।